আমি তো সিঙ্গার শোরুমে এখানে চলে আসলাম, কিন্তু আমার কোনো খোঁজই নাই। এইটা চয়েস হয়েছে আমার 9 কি 3টা, তো এইটাই নিচ্ছে এখন। সো এই গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। সো ফ্রেন্ডস, আজকে যাচ্ছি আমরা ওয়াশিং মেশিন কিনতে। আম্মু আমাকে এখনই যাওয়ার কথা বলছিল, মানে একসাথে, কিন্তু এখন আমার পড়া আছে, দ্যাটস ওয়াই যাচ্ছি না। পড়া শেষ করে তারপর আমাদের সাথে চলে যাবো। সো দেখতে থাকুন ব্লগ, আশা করি ভালো লাগবে। সো চলো। যেখানে আমার একটা পড়া ছিল ওখানে পড়া শেষ, আর এখন আর জায়গায় এসে বসে রয়েছে। মানে 1 ঘন্টা ব্রেক থাকে, তারপরে আবার আরেকটা পড়া শুরু হবে, তারপর যাবো আমাদের সাথে। রুমের মধ্যে কেউ নাই, আর আমি এদিকে এসি অন করে বসে আছি। ভালোই লাগতেছে। আশেপাশে কোনো মেয়ে থাকলে আরো সরি, ভুলে গেছিলাম আমার ব্লগ আমার বাপেও দেখে। এইভাবে বসে থাকতে থাকতে কোনো কাজ কাম না পায়, যে বোর্ডটাই মুছে নেই, তা একটা দিন স্যারের একটু উপকার হোক। ওইভাবে বসে থাকতে থাকতে হঠাৎ আমার মনে পড়লো আজকে হোমওয়ার্কই আমি করি নাই। তারপর আর কি ওইখানেই হোমওয়ার্ক করা শুরু করে দিলাম। আমার পড়া শেষ, আর এখন যাচ্ছি শহরে, মানে সিঙ্গার শোরুমে যাবো, কারণ আম্মু ওইখানে ডাকছে, মেবি ওইখান থেকে কিনবে। তো এখন যাচ্ছি শহরের দিকে, আর আমি একটা গলি হয়ে যাচ্ছি, কেন যাচ্ছে তা আমি নিজেও জানি না। আম্মু আমার ফিঙ্গার শোরুমের এখানে আসার কথা বলে নিজেই কোথাও। বাহ, এতক্ষণ ধরে আমায় ওয়েট করানোর পর মহারানী চলে এসেছে। যাক, তাও যে আসলো। সো ফ্রেন্ডস, আমরা শোরুমের ভিতর ঢুকে পড়েছি, আর এই শোরুমের মালিক মেবি গায়ক ছিল, দ্যাটস ওয়াই এটার নাম সিঙ্গার রাখা হয়েছে। হোয়াট এভার, এদিকে আমার ভাইয়া চয়েস করতেছে, সো করতে থাকুক ওরা। A few moments later. সো ফ্রেন্ডস, ওইখানে দেখার পর আমরা এখন চলে এসেছি এলজি এর শোরুমে। তো এখানেই এখন দেখতেছে। সো এই এলজিতেও চয়েস হলো না, তারপর আবার চলে আসলো সিঙ্গারের শোরুমে। তো এসে এটা চয়েস হলো, এখন এটাই নিবে। ওইদিকে ওরা পেমেন্ট ক্লিয়ার করতেছে, আর এইদিকে আমি একা একা বসে আছি। কি আর করার। সো গাইস, এটা হচ্ছে আমাদের নিউ ওয়াশিং মেশিন, আর এটাকে এখন ভ্যানে করে নিয়ে যাব বাসায়। সো চলো। তো গাইস, বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে দেখি এই জিনিসটা এখানে রয়েছে, তো এটা আমি নিয়ে রাখি, একটু পরে আমি খাবো না, মানে এটা ওইখানে রাখবে আর কি। আজকে না, কাজ করবে সব এইসব কালকে। আজকে রাত হয়ে গেছে, আর এখন এইসবের লোক পাবে না। তো এই ছিল আর কি। ও হ্যাঁ, আমার একটা জিনিস কিনছে আরো, দেখাই। আসার সময় আমাকে বললাম যে একটা কিনতে, একটা না 2টা কিনছে। আম্মু খাবে না, শুধু আমার আর ভাইয়ার জন্য কিনছে। সো দ্যাটস ইট। সো গাইস, এইদিকে ওয়াশিং মেশিন লাগানো শেষ, আর সবকিছু এখন ঠিকঠাক। সো এই তো। সো গাইস, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আই হোপ আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দিন এবং পেজ নিয়ে হয়তো পেজটিকে ফলো করে দিন। তো আজকের মতো পর্যন্তই। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।